পৃথিবীতে যার কেউ নেই তার আল্লাহ আছে, কিন্তু যার সবাই আছে কিন্তু থেকেও নেই তারও আল্লাহই আছে। এই সময় মেয়েদের নাকি অনেক কিছু খেতে ইচ্ছা করে, কিন্তু সবার ভাগ্যে কি আর সব কিছু জোটে? যেমন আমার হঠাৎ করে ইচ্ছে হচ্ছিল টমেটো এবং কুমড়ো বড়ি দিয়ে একটু সুন্দর মাছ, যেমন মাগুর মাছ বা বড় কোনো মাছ রান্না করে খাই, কিন্তু আনফর্চুনেটলি আমার ফ্রিজে তেমন কোনো মাছ নাই। তো ভাবলাম এভাবেই দেখি করা যায়, যেহেতু খেতে ইচ্ছে হচ্ছে। বাসায় টমেটো ছিল, কুমড়ো বড়ি ছিল, কিন্তু তেমন মাছ ছিল না। ছোটো একটা শোল মাছ ছিল, সেটা দিয়ে রান্না করলাম এবং চেষ্টা করলাম, সবাই মিলে খেলাম, আলহামদুলিল্লাহ। তারপরেও আমি অনেক সুখী।